আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সামনে একটি জেনারেল এসি দেখতে পাচ্ছেন। এসিটার কম্প্রেসর নষ্ট ছিল। আমরা পুরাতন কম্প্রেসরটা খুলে নতুন একটা কম্প্রেসর অলমোস্ট ফিটিং করেছি। কাজের মাঝখানে ভিডিওটা তৈরি করতে পারিনি, কারণ তাহলে কাজের হ্যাম্পার হবে। কাজ পরিশেষে ভিডিওটা তৈরি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নতুন কম্প্রেসর ফিটিং হয়েছে, আর এটা হচ্ছে পুরাতন কম্প্রেসরটা। এসিটা হচ্ছে একটা জেনারেল 3.5 টন এসি। তো আমরা প্রথমে যা করি সেটা হচ্ছে প্রথমে এই পুরাতন কম্প্রেসরের স্ক্রুগুলা, দ্যাটস মিন হচ্ছে যে বেজ দেখতে পাচ্ছেন, বেজের দিয়ে বুশ বা রাবার দিয়ে যে স্ক্রু দিয়ে আটকানো ছিল নাট দিয়ে, সেই নাটগুলো খুলি। খোলার পরে কম্প্রেসরের সাকশন এবং ডিসচার্জ পোর্ট দুইটা খুলি। কম্প্রেসরের সাকশন পোর্ট, কম্প্রেসর ডিসচার্জ পোর্ট খুলে ফেলি। তো সর্বপ্রথম কাজ করার আগে আমাদের যেটা প্রয়োজন পড়ে সেটা হচ্ছে পাওয়ার লাইনটা অফ করে নেওয়া। সেফটির জন্য অবশ্যই পাওয়ার লাইনটা অফ করে নেবেন। পাওয়ার লাইনটা অফ করে তারপরে আমরা কাজ শুরু করি। তারপর হচ্ছে কম্প্রেসরের এই যে এখানে টার্মিনাল থেকে পাওয়ার লাইনটা আমরা খুলে নিই। খুলে নতুন কম্প্রেসরটা প্রথমে বেজে বসাই। এটার সাকশন ডিসচার্জ কিন্তু দুইটাই উপরে, আর এটার সাকশন যদিও উপরে দেখতে পাচ্ছেন কম্প্রেসরের, আর ডিসচার্জ কিন্তু নিচে, যার কারণে এক্সট্রা পাইপে আমাদেরকে সংযোগ করতে হয়। তো এক্সট্রা পাইপ সংযোগ করে টোটাল কম্প্রেসরটা ইনস্টল করেছি। কম্প্রেসরটা ইনস্টল করে পাওয়ার লাইনের টার্মিনালের ক্লিপগুলা পুরা ছিল ওটাতে, তো ওই অংশটা বাদ দিয়ে নতুন করে ক্লিপ সংযোজন করে আমরা পাওয়ার লাইন কানেকশানটাও দিয়েছি। তো অলমোস্ট আমাদের কম্প্রেসর ফিটিংয়ের কাজ শেষ। সেটাতে প্রিভিয়াস ড্রায়ার ছিল না, স্টেনার ছিল। আমরা স্টেনার পরিবর্তে ড্রায়ার ইউজ করেছি মোর সেফটির জন্য, কুলিং ভালো পারফরমেন্সে পাওয়ার জন্য। তারপরে হচ্ছে ক্যাপিলারি ইউজ করেছি। ক্যাপিলারিটা বিল্ডিং ছিল হচ্ছে মেশিনের ভিতরে, এই জায়গাটায় ছিল, কিন্তু আমরা ড্রায়ার যেহেতু ফিটিং করেছি, অবশ্যই ড্রায়ারের পরেই ক্যাপিলারিটা দিতে হবে। এই কারণে আমাদেরকে আউটসাইড ক্যাপিলারি এবং ড্রায়ারটা ইউজ করতে হয়েছে। তো টোটাল ওয়েল্ডিংয়ের কাজটা শেষ অলমোস্ট। ওয়েল্ডিং বলতে হচ্ছে যে আমরা যে কম্প্রেসরটা ব্রিজিং করেছি, যেগুলো যে ব্রিজিং পয়েন্টগুলো, ব্রিজিংয়ের কাজ শেষ। আমরা এখন কম্প্রেসরটা টোটাল এসিটাকে পাওয়ার দিচ্ছি, প্রেশার দিচ্ছি হচ্ছে মূলত আমরা যে কাজগুলো করেছি। কি কাজ করেছি, কাজের সুবিধার্থে আমাদেরকে এখান থেকে সাকশন এবং ডিসচার্জের ফ্লাইং নাট খুলতে হয়েছে, আমাদেরকে এখানে ড্রায়ার ফিটিং করতে হয়েছে, ক্যাপিলারি ফিটিং করতে হয়েছে, কম্প্রেসরের যে সাকশন এবং ডিসচার্জ, সাকশন পোর্ট এবং হচ্ছে ডিসচার্জ পোর্টে ওয়েল্ডিং করতে হয়েছে, ব্রেজিং করতে হয়েছে। এগুলো সব কিছু আমরা চেক করেছি, পারফেক্টলি হয়েছে। বাট প্রেশার দিয়ে চেক করার প্রয়োজন আছে। ওভারঅল শুধু এমনিতে চেক করলে সবসময় বোঝা যায় না, সূক্ষ্ম লিক থাকতে পারে। যদিও কাজের কনফিডেন্স থাকা ভালো, তারপরেও চেক করে নেওয়া উচিত। তো সেই সুবিধা আমরা এই জায়গাটা এইগুলো চেক করার জন্য মূলত প্রেশার দিচ্ছি। আমাদের প্রেশার অলমোস্ট 100 কাছাকাছি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন 100 কাছাকাছি চলে আসছে। আমরা এটাতে 400 মতো প্রেশার দিব। 400 মতো প্রেশার দিয়ে তারপর টোটাল লিকগুলা আমরা করব, কোথাও লিক আছে কিনা, ওয়েল্ডিং পয়েন্টগুলো সব যাচাই করব। যাচাই করার পর তারপর যখন দেখব যে লিক নেই, প্রেশার কমতেছে না, অনেকক্ষণ অবজার্ভ করবো, অবশ্য প্রায় 2 থেকে 3 ঘন্টা বা সম্ভব হলে একদিন অবজার্ভ করতে হয়। অতটুকু সময় হয়তো আমাদের কাছে নেই, 2-3 ঘন্টা হয়তো অবজার্ভ করব। অবজার্ভ করে তারপর আমরা যদি দেখি যে না সব পয়েন্টগুলো ঠিক আছে, তখন আমরা এটাকে ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম মানে হচ্ছে বায়ুশূন্যকরণ, বায়ুশূন্য করে গ্যাস চার্জ করে এসিটা চালু করে দেবো। তবে এই কাজগুলো করার জন্য, এই টোটাল কাজটা করার জন্য আমাদের যেসব টুলসগুলো প্রয়োজন হয়েছে সেগুলো আপনাদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি। অলমোস্ট আপনারা সবাই হয়তো বা জানেন টুলসগুলোর নাম কি, কোনটা কী কাজে লাগে। তারপরে আমি একটু করে দিচ্ছি। যেমন আমার প্রথম বাম পাশে দেখতে পাচ্ছেন হচ্ছে স্ক্রুড্রাইভার, স্টার স্ক্রুড্রাইভার। তারপর দেখতেছেন শ্যালো বেঞ্চ বা অ্যাডজাস্টেবল বেঞ্চ যেটা বলে। এখানে প্লায়ার্স আছে, নোজ প্লায়ার্স, কাটিং প্লায়ার্স, কম্বিনেশন প্লায়ার্স। আর এই যে এটা হচ্ছে আমাদের ফ্লায়ারিং টুলস। ফ্লায়ারিং টুলস অলমোস্ট এই ফ্লায়ারিং টুলসটা আপনারা হয়তো অনেকেই ইউজ করেন। এই টুলসটা আসলে ইউজ করে অনেক কমফোর্ট, প্রিভিয়াস যে পুরাতন মডেলের চাইতে এটা অনেক কমফোর্ট। তো লাগছে আমাদের হচ্ছে পিভিসি টেপ, মাল্টিমিটার, নিয়ন টেস্টার এবং ওয়েল্ডিং করার জন্য, পাইপটা খোলার জন্য, কাটার জন্য আমাদেরকে টিউব কাটার প্রয়োজন হয়েছে। এই যন্ত্রপাতিগুলো মূলত প্রয়োজন হয়েছে। হাই প্রেশার দেওয়ার জন্য আমরা প্রেশার মেশিন ইউজ করতেছি। আর এখানে হচ্ছে প্রেশার গেজ মিটার, হাই প্রেশার গেজ মিটার। প্রেশার দেওয়ার জন্য যদিও হচ্ছে প্রপার কাজের জন্য প্রয়োজন নাইট্রোজেন প্রেশার দেওয়া, নাইট্রোজেন আসলে সব জায়গায় অ্যাভেলেবেল হয় না। আমরা শর্টকাট করার জন্য এই প্রেশার মেশিনগুলো ইউজ করে থাকি, যেগুলো হচ্ছে এসি কম্প্রেসর। এগুলো প্রেশার এবং ভ্যাকুয়াম দুইটা কাজই হয়, তো সেই সুবাদে এগুলো আমরা ইউজ করি আর কি। তো এই হচ্ছে আজকের আমাদের টোটাল কাজ এবং কাজের প্রসিডিউরটা আপনাদের সাথে শেয়ার করলাম।
এই ভিডিও থেকে যদি আপনারা কিছুটাও নতুন কিছু শিখে থাকেন বা কাজের ইন্সপিরেশন পেয়ে থাকেন, তবে আমাদের আজকের ভিডিও তৈরি করার সার্থকতা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি সাবস্ক্রিপশন, লাইক, কমেন্ট, শেয়ারই হচ্ছে আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার ইন্সপায়ারেশন। এছাড়াও যদি আপনারা নির্দিষ্ট কোনো টপিকে ভিডিও পেতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে নির্দিষ্ট টপিকে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।